গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুইটিস অফিসিয়ালে। আরও একবার ওয়েলকাম সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ কত গিফট নিয়ে চলে এসেছি। ভাবছো নিশ্চয়ই কিসের গিফট? হ্যাঁ, অবশ্যই বলবো। এই দেখো এখন পড়ে যাচ্ছে, আমি সব নিচে রাখি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আগে বলে নিই কিসের গিফট। এগুলো হলো রাখির গিফট। তো তোমরা ভাবছো রাখি তো অনেক দিন আগে চলে গেছে, তো এতদিন পর কেন গিফট দেখাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলছি অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য ভেরি ভেরি সরি। তো লেট হয়ে গেছে কেন বলছি, আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল। জানি আজ 16 দিনের মাথায় 17 দিনের মাথায় দিচ্ছি ভিডিওটা। তো কি বলবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো আমার শরীরটা অনেক খারাপ ছিল, তারপর আমি মামা বাড়ি গিয়েছিলাম। তো সেখানে অনেকটা সময় কেটে গেছে। তো তারপরে এসে আর করা হয়নি। জানো, এক জায়গায় গেলে জার্নি হয়, তারপর শরীরও খারাপ হয় আবার, সেই জন্য বন্ধুরা করা হয়নি এতদিন ধরে ভিডিও। আমি যে রাখিতে গিফটগুলো পেয়েছি গাইস, তো এখনও আমি আনবক্সিং করিনি। তোমাদের সামনে আজকের এতদিন পর কিন্তু আনবক্সিং করব। তো আমার মনটাও এক হচ্ছিল যে ভাইদের গিফটগুলো, দাদাদের গিফটগুলো দেখি খুলে যে কি দিয়েছে, তাও দেখতে পারিনি। শুধু তোমাদের জন্য এখনও আনবক্সিং করিনি, তোমাদের সামনে আজ আনবক্সিং করব গিফটগুলো। চলো তাহলে আর বেশি না বকে গিফটগুলো খোলা যাক। চলো চটপট খুলি। তো এই যে ফার্স্ট গিফট খুলছি। এটা হলো রিজু ভাই দিয়েছে। তোমরা রাখির ভিডিওতে দেখেছো কে রিজু ভাই, তো সেই ভাই দিয়েছে। তো ভাইয়ের গিফটটা প্রথমে খুলছি, চলো খোলা যাক। খুব এক্সাইটেড খোলার জন্য, তোমাদের জন্য খুলতে পারিনি এতদিন ধরে। আর সত্যি বলতে গেলে শরীরটাও খারাপ ছিল, এতদিন ধরে আমি ভিডিও করা হয়নি। আজকের এই ভিডিওটা শ্যুট করছি তোমাদের জন্য। ভাবলাম আর দেরি করলে হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে। এরপরে তো রান্না পুজো আসছে, বিশ্বকর্মা পুজো আসছে, তো কবে দেবো আর ভিডিওগুলো? তো চলো এখন বেশি কথা আর বলবো না, আনবক্সিং করি টপাটপ করে। তো চলো ভাইয়ের গিফটটা খুলছি। ওহো, ভাই যে কি ভালো জিনিস দিয়েছে। ভাই কি বুঝতে পেরে গেছিলো যে আমি লেস ভালোবাসি? হ্যাঁ, ভাই নিশ্চয়ই দিদির কি ভালোবাসে অবশ্যই বুঝতে পেরে যাবে। তো দেখো 20 রুপিসের একটা লেস দিয়েছে। এই লেসটা আমার খুবই ভালো লাগে। আর তার সাথে একটা পেন দিয়েছে। তো পেনটা আমার খুবই কাজে লাগবে। সত্যি বলতে গেলে গাইস, অনেক দিন পড়াশোনা শেষ হয়ে গেছে, আর আগের পেনগুলো না লেখা আর পড়েই না, পেনই খুঁজে পাই না এখন আর। তো একটা পেন দিলে অনেক কাজে লাগবে। পেন সবসময়ই কাজে লাগে জানো, যতই পড়াশোনা শেষ হয়ে যাক। তো পেনটা খুলে দেখাই গাইস। তো এইভাবে দেখালে তোমরা কি করে বুঝবে বলো? আমি খুলতেও পারি না জানো তো। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে। ভাই ভালোবেসে যাই উপহার দিক, সেটা একটা দিদির কাছে খুবই সুন্দর, খুবই ভালোবেসে একটা উপহার দিয়েছে, সেটা একটা দিদির কাছে খুবই সুন্দর। উপহার কখনো অসুন্দর হয় না, সবসময় সুন্দরই হয়। আমি খুব খুশি হয়েছি রিজু ভাই, এত সুন্দর দিদিকে তোর দিদিকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। তো দিদি ভীষণ খুশি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে, তো নেক্সট গিফট খুলছি। নেক্সট গিফট খোলার নেই, আমি এমনিই দেখিয়ে দিই। এই যে সেলিব্রেশন তো আমার ভীষণ প্রিয়। চকলেট মানেই আমার ভীষণ প্রিয়। কিটক্যাট আর ডেয়ারি মিল্ক আমার ভীষণ ভালো লাগে। আর এই সেলিব্রেশন হলে তো আমার আর কোনো কথাই নেই। সেলিব্রেশনে অনেক রকম চকলেট থাকে, আর চকলেট আমার ভীষণ প্রিয়। সো এইটা হলো অর্ক ভাই দিয়েছে। থ্যাংক ইউ ভাই, এত সুন্দর রাখিতে উপহার দেওয়ার জন্য আমি ভীষণ খুশি হয়েছি। থ্যাংক ইউ, লাভ ইউ। অনেক সুন্দর। এই সেলিব্রেশনের মতন আর কিছু হয় না। ওরা যে ভালোবেসে সুন্দর সুন্দর উপহার দিচ্ছে, এতেই আমি খুশি। আমি না গিফট না দিলেও ওদের ভালোবাসি, ওদের ভালো চাইবো, ওদের সব সময় ভালো হোক। আর ওইটা ভালোবাসার উপহার। সো এইটা নিয়ে আমি কোনো কথা বলছি না। তার ও ভালোবেসে যা দিয়েছে আমার কাছে অনেক বড় কিছু, অনেক খুশি হয়েছি, অনেক সুন্দর হয়েছে। আমি না মানে কি বলবো, বকবক করলে আর থামি না। এইটা আমার ছোট্ট মতন ভাইটা দিয়েছে জানো। আমার আরও দুটো ভাই আছে। তো জানো, দুটো ভাই আছে। তো একদম ছোট্ট যে ভাইটা দেখেছিলে, যাকে রাখি পরিয়েছিলাম, একদম ও সব আগে যে কজনকে রাখি পরিয়েছে ও সবার মধ্যে ছোট্ট। ও উপহার দিয়েছে, বুঝতে পারছো? আমি ওকে উপহার দিয়েছি, ও উল্টে আমাকে ব্যাক করে উপহার দিয়েছে। মানে বুঝতে পারছো, ওরা তো এখনও মানে অনেক ছোট, মানে তাও উপহার দিয়েছে। মানে কতটা ভালোবাসা, মানে এগুলো ভালোবাসা আর কিছুই না। উপহার, ভালোবেসে কিছু উপহার মানে সেটা একটা ভালোবাসা, ভাই দাদাদের কাছ থেকে ভালোবাসা।
সত্যি এই সেলিব্রেশন তো আর কী বলবো, আমার তো ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। আমি এখন চকলেটগুলো মানে ফ্রিজে রাখবো, একটা করে বের করবো আর খেতে থাকবো। তো তোমরা দেখো এই যে পুচকু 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 ভাইটা দিয়েছে। তো এইটা হলো আমার ভাই দিয়েছে। আমার ভাইটা না যে কি করে দেখো, ওর গিফটটা খুলি। ও সেদিনকে এসে বলছে দিদি গিফটটা খোলোনি, কই দেখি তোমার পছন্দ হয়েছে। আমি বলি ভাই রে না রে খোলা হয়নি। বলে তুমি এখনও খোলোনি? তো খুলছি তোমাদের সামনে, কি আছে দেখার জন্য খুব এক্সাইটেড। ও বাবা কি করে দেখবো, এ তো বন্ধ। হে হে হে, দেখো আমার হাতে আঠাও আটকে গেছে। তো আমার ভাইটা আমায় কি দিয়েছে দেখি। ও বাবা গো, এরা ছোট ছোট হলে কি হবে, দিদিকে মানে এত ভালোবাসে, তার জন্য একবারে উপহার কিনে নিয়ে চলে এসছে। দেখো উফ, কি বলবো, এই উপহারটা আর কি বলবো, আমি এটা নিয়ে ঘুমাবো। যাই হোক, এটা তোমাদের সামনে খুলছি, ঠিক আছে? না খুললে না আমি তোমাদের ভালো করে দেখাতে পারবো না। তোমাদের জন্যই তো এতদিন খুলিনি, তো এখন খুলবো না। এই দেখো ভাই রে, কি মানে কি বলবো, এত সুন্দর হয়েছে। ওর মার সাথে গিয়ে কিনে এনেছো নিজে পছন্দ করে, খুব সুন্দর হয়েছে। মানে তোমাদের পুরোটা খুলে দেখাই এইভাবে। দেখো এখানে ঘড়ি আছে, আর এখানে আমাদের হর হর মহাদেব ছবি, আর এখানে তোমরা ফুলও রাখতে পারো। তো আমি ফুলই রাখবো, রোজই রাখবো। তো দেখো কত সুন্দর হয়েছে ভাইটা না, দেখো ও কিন্তু খুব পছন্দ করতে পারে জিনিস। ভাই খুব সুন্দর হয়েছে তোর উপহারটা। ও আমার ব্লগ তো দেখেই, তো দেখবেই, খুব সুন্দর হয়েছে। ও যে ভালোবেসে এত সুন্দর দিদিকে উপহার দিয়েছে, দিদি যত্ন করে সারা জীবন রেখে দেবে, কিচ্ছু হতে দেবে না। এটা হলো ভাইয়ের ভালোবাসা, এগুলো তো যত্ন করে রাখতেই হবে। আর যেগুলো খাওয়ার জিনিস সেগুলো তো খেয়ে ফেলবো, সেগুলো আর কীভাবে রাখবো বলো? তো এইগুলো যত্ন করে রেখে দিতে পারবো। ভাই বড় হলে তখনও দেখাবো, দেখ তোর ভালোবাসার জিনিসটা আমি কত সুন্দর করে এখনও রেখে দিয়েছি। এগুলো ভাইদের ভালোবাসা, এগুলো তো যত্ন করে রাখতেই হবে। সত্যি খুব সুন্দর হয়েছে। আর তোমরাও বলো উপহারগুলো কেমন হয়েছে, এটা কেমন হয়েছে, সবাই কমেন্টে জানিও। আর আমার ভাইরা এত সুন্দর সুন্দর আমাকে উপহার দিয়েছে, তার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার তো হবেই, হবে না বলো? তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও ভিডিওটা। তো দেখলে এই যে, তারপরে নেক্সট এটা আমার দাদা দিয়েছে। জানো দাদা দুদিন রাখি পড়েছিল, যেহেতু দাদা পরের দিন এসেছিল, তো দাদা এটা আমায় দিয়েছে। এটা দিলেই আমি খুশি, একদম খুশিতে পাগল হয়ে যায়। এই সেলিব্রেশন পেলে আমি ভীষণ খুশি। তো এটা দাদার কাছ থেকে পাওয়া, আমি এখনও খাইনি, মানে কত কষ্ট করে তোমাদের ভিডিও দেখাবো বলে, মানে ভিডিও করবো বলে তোমাদের জন্য এখনও খাইনি, এখনও এটা সিল খুলিনি। দেখো তোমরা দেখো, শুধু দেখতে পাচ্ছ, মানে কি বলবো, তোমাদের জন্য এখনও আমি কেকগুলো খেতে পারছি না, শুধু ভিডিও করা হয়নি বলে। দেখতে পাচ্ছ তো? তো দাদা থ্যাংক ইউ, এত সুন্দর উপহার পেয়েছি, আর কি চাই, অনেক অনেক অনেক। দাদার কাছ থেকেই এত সুন্দর উপহার পেয়ে আমি ভীষণ খুশি। তো বেশি অবাক করছি, নেক্সট গিফটগুলো দেখায়। তো এটা আমার আরেকটা দাদা দিয়েছে, তোমরা দেখেই সব ভিডিওতে, আর নতুন করে কি বলবো। তো দেখো এটা ভাবো না এরম করে ধরে থাকতে হবে, এটা হলো কাঁধের ব্যাগ। তো ব্যাগটা খুব সুন্দর হয়েছে। আমি না ভাবছিলাম যে আমার একটা ব্ল্যাক কালারের ব্যাগ নেই, আমার অনেকগুলো অনেকগুলো ব্যাগ আছে, বাট ব্ল্যাক কালারের ব্যাগ নেই। তো দাদা আমাকে উপহার দিয়ে দিল সেটা, আর পুজোয় আমাকে ব্যাগ কিনতে হবে না। আর ব্ল্যাক কালার জানো সব ড্রেসের সাথে চলে, সব ড্রেসের সাথে নিতে পারবো। আমার একটাও ব্ল্যাক কালার ব্যাগ ছিল। এই যে টি আমি তো বসে আছি তাই দেখা যাচ্ছে না, তো তোমাদের এমনিই দেখায়। খুব সুন্দর হয়েছে, ব্ল্যাক কালার জানো খুবই সুন্দর, খুব পছন্দের। তো সব ড্রেসের সাথে, সব শাড়ির সাথে নেওয়া যায় এই ব্যাগগুলো। তো আমি কিনবো ভাবছিলাম, দাদা তো উপহার দিয়ে দিল, আর কিনবো না। খুব সুন্দর হয়েছে, দাদা ব্যাগটা নিজে দাদা কিনে এনেছে আমার জন্য, খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি। আমি উপহারগুলো ভাই
দাদাদের কাছ থেকে এই এত সুন্দর সুন্দর ভালোবেসে ওরা যে উপহারগুলো আমায় দিয়েছে সেগুলো পেয়ে আমি ভীষণ খুশি, অনেক খুশি। আর দাদা আমায় টাকা দিয়েছিল এটার সঙ্গে, তো টাকাটা আমি ভাবলাম নষ্ট কেন করব, নষ্ট করলেই নষ্ট, ওটা কি মানে ধরো আমি রেখে দিলাম অন্য কিছু কাজে খরচ করে ফেললাম, তার থেকে ওই টাকাটা দিয়ে যদি আমার নিজের কিছু কিনে রাখি তাহলে তো ভাববো যে দাদার টাকা দিয়ে এটা কিনেছি, দাদা আমাকে এই উপহারটা দিয়েছে, সেটা থাকবে, নাহলে ওটা অন্য কাজে খরচ হয়ে যাবে। তো দাদা যেহেতু টাকা দিয়েছিল ব্যাগের সঙ্গে টাকাও দিয়েছিল, তোমরা ভিডিওতে দেখেইছো সবাই। তো খুলছি, তো সেই টাকা দিয়ে আমি কী কিনেছি দেখো, একটা দারুণ জিনিস কিনেছি, একটা বেল্ট কিনেছি। এই যে এইগুলো তো ধরতে গেলে গ্রাউন্ড পরে আছি, মানে কুর্তি গ্রাউন্ড, তো এইগুলোর সাথে পরা যায় এবং কোনো তোমরা ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরতে পারবে। এইগুলো দেখো, হার্প করলে কেমন হয়, কিন্তু না, এগুলো কোমরে পরতে হয়। এই বেলটা কিনেছি, দাদা যে টাকাটা দিয়েছিল সেই টাকায় আমি বেলটা কিনে নিয়েছি। তো এই যে এই দুটো হলো দাদা উপহার দিয়েছে। কেমন হয়েছে বলো উপহারগুলো, এত সুন্দর সুন্দর উপহার। এবার সবকটা উপহার আমি কি হাতে নিতে পারবো? না, পারবো না, সব পড়ে যাবে। পারবো মনে হচ্ছে, পারবো, পেরেছি, কিন্তু আর একটা চকলেট নিতে পারিনি। এত সুন্দর সুন্দর ভাই দাদাদের কাছ থেকে উপহার পেয়েছি, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। লাভ ইউ, অনেক ভালোবাসা আমার ভাই দাদাদের কাছ থেকে, আমি তোদের অনেক ভালোবাসি। আর তোরা যে ভালোবেসে এত সুন্দর সুন্দর উপহার দিয়েছিস আমি তাতে ভীষণ খুশি হয়েছি, অনেক ভালোবাসা। তোমরাও জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কোন উপহারটা, আমার কাছে সব উপহারই বেস্ট, কারণ আমার দাদা ভাইদের সব উপহার আমার কাছে অনেক সুন্দর। তো তোমরা জানিও উপহারগুলো আমার ভাই দাদাদের দেওয়া কেমন হয়েছে, এই উপহারগুলো সবাই কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, টাটা বাই বাই, ভালো দেখো গাইস, লাভ ইউ। দেখো কি